বাইরে থেকে ঘুরে এলেই গলা খুসখুস, শুকনো কাশি হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, কিশমিশের এই টোটকা নিয়ে দেখতে পারেন। ভিটামিন সি, ডি, আয়রন, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই কিশমিশ সারা রাত জলে ভিজিয়ে সকালে ছেঁকে উনুনে বেশ গলায় আরামদায়কভাবে এইভাবে গরম করে খেয়ে নেবেন 15 থেকে 20টা, 30 থেকে 50 গ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। আয়ুর্বেদ কিশমিশের অয়েলি নেচারের জন্য শুকনো কাশিতে খুব কার্যকারী বলে থাকে। গলায় আরাম মিলবে। তাছাড়া কিশমিশ একটি প্রাকৃতিক কফনাশক। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কিশমিশের উপকারিতা গ্রহণ করতে পারেন। ঊর্ধ্বমুখী গ্যাস বা অম্বলের কারণেও গলায় কিছু লেগে আছে এরকম অনুভূতি হয় এবং তখনও এই কিশমিশের টোটকাটি সমান উপকারী।